হ্যালো এভরিওয়ান, টেক উইথ সোমেন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কপিরাইট ফ্রি ফানি যে ইফেক্ট আসছে সেই ইফেক্ট গুলো কোথা দিয়ে ডাউনলোড করবে সবকিছু আজকের ভিডিওতে তোমাদের দিকে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। যেন চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দিও যাতে নতুন নতুন ভিডিও চালানোর নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের কাছে চলে যায়। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো দেখো এই ফানি এফেক্টগুলো এইটা এইটা এই ফানি এফেক্ট গুলো কপিরাইট ছাড়া যাতে তোমাদের মনিটাইজেশনে কোনো প্রবলেম না আসে। তোমরা ধরো এখনকার দিনে রিলস বানাচ্ছ, ফানি রিলস বানাচ্ছ বা শর্ট ভিডিও বানাচ্ছ, তার জন্য এই ফানি ইফেক্ট গুলো তোমাদের খুব প্রয়োজন। তো তার জন্য তোমরা কোথা থেকে ডাউনলোড করবে আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সেইটাই দেখিয়ে দেবো। চলো আমি ব্যাক করে নিলাম। ব্যাক করে নেওয়ার পর তোমাদের সবার ফোনে নিশ্চয়ই ক্রোম ব্রাউজার আছে। তো এটা ওপেন করে নেবে, দেখতে পাচ্ছ যে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পর এরকম একটা সার্চ বার দেখতে পাবে। তো এই সার্চ বারে ক্লিক করবে। ক্লিক করার পর মাই ইনস্ট্যান্ট বলে একটা লিখবে। ঠিক আছে, MY মাই ইনস্ট্যান্ট বলে লিখবে। লিখার পর এরকম একটা পেজ খুলে চলে আসবে। তো এখান থেকে তোমার দিকে দেখাচ্ছি, এই যে একটা ওয়েবসাইট আছে মাই ইনস্ট্যান্ট বলে। তো এই ওয়েবসাইটের লিঙ্কটায় ক্লিক করবে। ক্লিক করার পর এরকম ইন্টারফেস একটা চলে আসবে। এখানে যত ইচ্ছা ফানি ইফেক্ট তোমরা পেয়ে যাবে। তো এইবার তোমরা ডাউনলোড করবে কিভাবে? তো এই যে দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো নিচের দিকে একটু স্ক্রল করার পর দেখতে পারবে ডাউনলোড MP3 বলে লেখা আছে। তো এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে তোমাদের ডাউনলোড হয়ে যাবে। তো তোমরা এটা কোথায় দেখতে পাবে? তো ব্যাক চলে আসবে। ব্যাক চলে আসার পর তোমাদের যে ফাইল ম্যানেজার আছে সেই ফাইল ম্যানেজমেন্টে দেখতে পেয়ে যাবে। যে ক্লিক করবে ফাইল ম্যানেজমেন্ট। তো এখানে তোমরা দেখে নেবে যে ডাউনলোড কোথায় লেখা আছে, সেই ডাউনলোড অপশনে চলে যাবে। চলে যাওয়ার পর এই যে দেখতে পেলে খুব সহজেই এরকম ভাবে ডাউনলোড করতে পারবে। আর এডিট কোথা থেকে করো তোমরা অবশ্যই যে যার ভিএন অ্যাপ আছে, ইনশট অ্যাপ আছে, সেই সব অ্যাপ দিয়েই তোমরা এডিট করো। তো আমি একটা তোমার দিকে দেখে দিচ্ছি কি করে সেটা ইউজ করবে সাউন্ড এফেক্টটা। একটা ভিডিও আমি নিয়ে নিচ্ছি যে কোনো। হুম, একটা ভিডিও আমি নিয়ে নিলাম। তো এইটাই আমি যদি সাউন্ড এফেক্টটা ইউজ করতে চাই, তো এই যে সাউন্ডের জায়গাটা আছে দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবো অডিও, তারপরে মিউজিক। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো দেখো আমার সোজা চলে এসেছে আমি যেই ডাউনলোড করেছি যে এফেক্ট গুলো দেখতে পাচ্ছ এখানে। তো এখান থেকে আমরা সরাসরি এটা প্লে করে প্লাস আইকনে ক্লিক করব। দেখো আমার এখানে চলে এসেছে। এবার তোমরা তোমাদের হিসাব মতো তোমরা ইউজ করতে পারো। তো এইভাবেই তোমরা তোমাদের সাউন্ড এফেক্ট গুলো কপিরাইট ছাড়া কিভাবে ডাউনলোড করবে সেইটাই আজকে ভিডিওতে তোমাদের দেখালাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। যেন চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দিও যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের কাছে চলে যায়। আজকের মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। টাটা, বাই বাই।